মিনি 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 দেখ মিনি কাঁধে বসে আছে পিউমানির, তাই তো হেভি সুন্দরভাবে বসে আছে মিনি। মিনি হ্যাঁ মিনি, মিনি তুমি দিদির কাঁধে বসে আছো মিনি। মিনি ওই গেঞ্জি মানে মাথায় উঠিয়ে দাও। মিনি বাবা তাই তো পিউমানের মাথায় বসে আছে হেভি সুন্দরভাবে। মিনি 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 হেভি সুন্দরভাবে বসে আছে। মিনি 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 গাড়িতে চাপিয়ে দাও। হ্যালো কোথায় বাবা বসাতে পারা যাবে নাকি? বসাতে পারি না ধরে। হ্যাঁ বসিয়ে দাও। এই যে আজকে বাড়ি যাবে তো? তাহলে একসঙ্গে হচ্ছে 9টার দিকে 10-15 দিকে বার হলে আমিও যেতাম আমার বাড়ি নিয়ে। গাড়ি বসবে না, ও তোমার হাতে যাবে। ভয় পাচ্ছে মিনি। মিনি যা, মিনি যা, মিনি যা নাও। মিনি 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 আসবে না মিনি। দাঁত দেখি পুরো হলুদ রে। এই পিউমানি মাথায় পড়েছে। গুলো গুলো মাথা বয়েছে আমাদের, গুলো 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 গুলো। মিনি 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 হাতের মধ্যে থাকবে।
মিনি কি করছে রে মিনি? হচ্ছে উম্মা দিচ্ছে। উম্মা দিচ্ছে? আমার উম্মা দিচ্ছে হাতে। চাওয়া দিতে উম্মা দে। উম্মা। খাবলি না হাতে দে। মিনি মিনি কি রে? কি হলো তোর মন খারাপ হলো নাকি রে? শো শো। ওরে যাবে আমার গুলোকে। ঘাড়ে উঠেছি ঘাড়ে। ঠিক আছে থাক। ঘুরো ঘুরো ঘুরো। মিনি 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 মিনি